আসসালামু আলাইকুম। এসবি সিএনসি থেকে আমি পাবেল চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা এসবি সিএনসির যে ক্লাসিক আই মডেলটি আছে, যে ডাইনামিক মডেলটি আছে, সেই মডেলটি আমরা সেটআপ সম্পন্ন করলাম। আমাদের মেশিনটা বসেছে হলো ধাপেরহাট গাইবান্ধা শহরে। তো আমি চলে যাব আমাদের বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে রিপন, গাইবান্ধা জেলা সাজিল্যপুর থানা ধাপেরহাট থেকে। দীর্ঘদিন যাবৎ আমরা একটা মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছি। ঢাকায় আমরা অনেক দিন যাবৎ দেখাশোনা করছি মেশিন কেনার জন্য, আর যে কাজটায় ভালো হবে এবং মেশিন হার্ড বা কাজ করতে সুবিধা পাবো বা কাজের প্রোডাকশন বাড়বে, যার কারণে আমরা অনেক দিন ঘোরাঘুরি করে কোন মেশিনটা নেওয়া যায়। তারপরে চিন্তা ভাবনা করে দেখলাম এই মেশিনটা ভালো, তারপরে সেখানে অর্ডার করছি, মেশিন নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ মেশিন এখানে বসাইছি, কাজে অনেক সুন্দর, মেশিন অনেক ভালো, ভাইয়ের ঘরে সার্ভিসও অনেক ভালো। আর মেশিন মনে হয় আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে। সবাই দোয়া রাখবেন, আমাদের জানি ব্যবসাটা অনেক সুন্দর হয়, ভালো হয়। এতক্ষণ আপনারা আমাদের ভাইয়ের কথা শুনলেন কিভাবে তিনি আমাদের এসবি সিএনসির মেশিন ক্রয় করছে। ভাইয়ের কাছে একটা প্রশ্ন রাখবো, আপনাদের এই এলাকায় তো আপনি তো আগে ব্যবসায়ী ছিলেন। জি, ফার্নিচার ব্যবসায়ী ছিলাম। তো আগে তো আপনি এই ফার্নিচারের কাজ বিভিন্ন দোকানে করাইতেন। জি। তো সেই ক্ষেত্রে তাদের মেশিনগুলো তো এর আগে আপনি দেখছেন। হ্যাঁ। তো তাদের মেশিনের তুলনায় আমাদের এসবি সিএনসির যে মেশিন, সেই মেশিনের বডি বলেন, এর কন্ট্রোলিং সিস্টেম বলেন, সেটা কি ওই সব মেশিনের তুলনায় কোনো ডিফারেন্ট আছে? মেশিনের তুলনায় অনেক সুন্দর, অনেক ভালো। কারেন্ট আসার পরে অটোমেটিক আপনার অপারেটর ছাড়াই চলে, এই মেশিন কি এর আগে কোথাও আপনি এই এলাকায় দেখছেন? না, এর আগে কোথাও মেশিন দেখি নাই, এই প্রথম এখানে নিয়ে আসছি আমরা। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনার জন্য আমাদের এসবির পক্ষ থেকে শুভকামনা রইলো, আপনার ব্যবসা আরও ভালো হোক। তো দর্শকদের উদ্দেশ্যে কি আমাদের এসবি সিএনসির পক্ষ থেকে কিছু বলতে পারেন আপনি? দর্শকদের উদ্দেশ্যে এই কথাই বলবো, যেটা এই মেশিন নেন, এসবি সিএনজি অনেক ভালো, ওনাদের সার্ভিস অনেক ভালো এবং মেশিনটা অনেক সুন্দর হবে। আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা জানি এই মেশিন দিয়ে ব্যবসায় মানে স্বাবলম্বী হতে পারি, ইনশাল্লাহ যেন ভালো হয়। ধন্যবাদ ভাইকে। তো দর্শক শুনলেন, এসবি সিএনসি সবসময় মানুষকে একটি বেটার কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে। আমরা বাংলাদেশে কোয়ালিটি নিয়ে কাজ করি, ভবিষ্যতে আরও ভালো কিছু কোয়ালিটি আপনাদের সামনে হাজির করব। সেই পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম।